আপনি কে আর এগুলা কি কথা বলতেছেন জন্মদাতা বাপ রে অস্বীকার করছ তুই আপনি আমি চিনি না রে জান জান তিন বছর হয়ে গেল বার্ষিক লাইভ শেষ তো এখন যদি প্রেম না করতে পারি তাহলে আর কবে করব মরার পরে করব প্রেম আগে পড়াশোনাটা ঠিক করে কর তারপর প্রেমের চিন্তা করিস পড়তে পড়তে সয়ে যাওয়া যায় এক্সামের টাকা দিয়েছিস তুই আরে ফিজ তো দি নাই দিয়া দিমু নাসি দেখ তোরে কে জানো ডাক अच्छा बंधु पहले चल कैंपस दिखे जाए এখানে কতক্ষণ চল তুমি ভাই সামনে আনা সে তোর টিচার আমারে ডাকছিল তুই নাকি পরীক্ষা দিবি না হ্যাঁ কি লাগে দুই দিন আগে টাকা নিলি ফর্ম ফিলআপ করার জন্য এখন তুই পরীক্ষা দিবি না তোর ইউনিভার্সিটির টিচার আমারে টাইকে গুলো নালিশ করে কি ঘটনাটা কি সরি আপনি কে আর এগুলা কি কথা বলতেছেন কিসের ভার্সিটি আর কিসের পরীক্ষার ফি কি কস তুই হ্যাঁ কিসের ইউনিভার্সিটি কিসের পরীক্ষা আমি কি এ তুই তোর জন্মদাতা বাপ রেতি শুনছ না কথা কস না কা তোরে আমি জিগাইছি যে তোর মাস্টার আমারে ডাকছে যে তুই নাকি পরীক্ষা দিবি না দুই দিন আগে ফর্ম ফিলআপের টাকা নিছিস এখন তোরে জিগাইতেছিস তুই তোর বান্ধবী বন্ধু বান্ধবের সামনে কইতেছিস তুই আমারে শুনছ না আমি কেডা এই মুরব্বি আপনি তো ভালো ফাউল আপনারে তো বলতাছে আপনারা আমি চিনি না আপনি আপনি কে যেগুলা বলতাছেন আমি আমার পোলার লাগে কথা কইতেছি হেই আপনি কে আপনারে বারবার বলতাছি না আপনি আপনারা আমি চিনি না আপনারা বারবার বলতাছেন না আপনি জানেন জানেন জান শুনছ না মানে কি খাবর দিয়া দাঁত কিন্তু হালাই দেমু সুবার জানি কোনটা এই জন্মদাতা বাপরে অস্বীকার করছ তুই এই মুরব্বি আপনি কিন্তু বেশি কথা বলতাছেন আপনি আমারে মারবেন মানে আপনি কে আপনারা বারবার বলছেন না আপনারা আমি চিনি না জানেন জান জান নাসি তো লজ্জা করে না নিজের বাবাকে অস্বীকার করছিস আমি আগে থেকেই জানতাম উনি তো নিজের বাবা কিন্তু কখনো বলিনি তুই লজ্জা পাস তোর বাবা রিকশা চালায় সেটা মানুষকে বলতে তাই তোকে কখনো কিছু বলিনি এই লোকটা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে তোকে টাকা দেয় মানুষ করে আর তুই তুই কি করিস সেই টাকা নিয়ে যে মেয়েদের পিছে উড়াস আজে বাজে খরচ করিস আর তুই আজকে এই মানুষটাকে অস্বীকার করছিস থাক মা যেই ছেলে তার বাপরে অস্বীকার করে আজকের পর থেকে তুই আমাদের সাথে মিশার চেষ্টাও করবি তোর মতো একটা অমানুষের সাথে আমরা আর মিশতে চাই তোর সাথে মিশলে আমরাও নষ্ট হয়ে যাব হয়তো আমরাও আমাদের বাবা মার সাথে এরকম ব্যবহার করি তোর মতো মতো মানুষের সাথে আমরা আর নেই তোকে দেখে আমার লজ্জা হচ্ছে ছি চুপ চুপ একটা